হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও কোন টপিক্সের উপরে আপনি আমার ভিডিওর থাম্বনেল অথবা টাইটেল দেখে বুঝতে পারছেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অনেকেই ফোনে কথা বলার সময় কল রেকর্ড করলে অপর পাশের ব্যক্তি জানতে পারে যে আপনি তার সাথে কথা বলতেছেন এবং রেকর্ড করতেছেন। তো সেই জন্য এই অপশনটি বন্ধ করার জন্য আপনার একটি অ্যাপস প্রয়োজন হবে। তো অ্যাপসটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওর লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নিতে পারেন। তো আমি যেহেতু ইনস্টল করে নিয়েছি, আমি জাস্ট অ্যাপসটির সেটিংস দেখাবো। তো এই যে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনি প্লে স্টোরে গিয়ে লিখবেন ট্রুফোন লিখে সার্চ করলে এই অ্যাপসটি চলে আসবে। তো আপনি এই অ্যাপসটি ওপেন করার পরে দেন কিছু সেটিংস আছে, সেটিংস করে নিতে হবে। তো প্রথমে আপনি ডিফল্ট ফোন অ্যাপ এটাতে ওকে করেন। ওকে করার পরে দেখেন কারেন্ট ডিফল্ট আর ট্রুফোন। তো আপনি ট্রুফোন করে নেবেন। ট্রুফোন নেওয়ার পর ডোন্ট আস্ক এগেইন টিক করে দেবেন, ট্রুফোন করে নেবেন। নেওয়ার পরে সেট অ্যাজ ডিফল্ট এটি করে নেবেন। আপনার এটা কাজ শেষ। দ্বিতীয়ত অ্যাপ পারমিশনে যাবেন, অ্যালাউ করে দেবেন। তারপরে ড্র ওভার অ্যাপস এটাতে যাবেন। তো দেখেন এটা ইনেবল করে দিতে হবে। তো দেখেন ট্রুফোন এটা ইনেবল করে দিলাম। এটা ইনেবল করে দেওয়ার পরে দেখেন এখানে আসলে আপনার আগের অ্যাপসটাই থাকবে, কিন্তু জাস্ট দেখুন এরপরে আরেকটি কাজ আছে। আপনার এই যে নিচে ডান সাইডে কর্নারে 3 ডট একটি বার আছে, বারে ওকে করেন। ওকে করার পরে সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পরে নিচের দিকে আসুন। এই যে ইনকামিং অ্যান্ড অনগোয়িং কলস এখানে ওকে করেন। এখানে ওকে করার পরে আপনি নিচের দিকে আসেন। এই যে নিচের দিকে আসার পরে কল রেকর্ডিং নামে একটা অপশন আছে, এটাতে আসেন। এটাতে আসার পরে এই যে উপরে দেখেন এটি ইনেবল করতে হবে। তো এটি আমি ইনেবল করছি। ইনেবল করার পরে এখানে ওকে করতে হবে। তো ওকে করার পরে আপনি ব্যাগে আসুন। ব্যাগে আসার পরে জাস্ট দেখুন তখন আপনার হয়ে গেছে। আপনি যে কাউকে কল দিলে আর আপনার রয়েছে অ্যানাউন্সমেন্ট হবে না। তো দেখেন আমি একজনকে কল দিতেছি এই নাম্বারে। তো দেখুন আমি একজনকে কল দিয়েছি। তো কলটি রিসিভ করলে দেখবেন আমি রেকর্ডিং চালু করতেছি। তো আর রেকর্ড হবে না, একটু অপেক্ষা করুন। সে ফোনটা রিসিভ করলে দেখতে পারবেন। একটু অপেক্ষা করুন, অবশ্যই অপেক্ষা করুন। এই দেখুন আমি রেকর্ডিং চালু করছি, কোনো অ্যানাউন্সমেন্ট হয় না। তো আপনারা চাইলে এরকম অ্যানাউন্সমেন্ট অফ করতে পারেন এই অ্যাপসটি দিয়ে। আমাদের ভিডিওটি সেটিংগুলো থাকে। আমার ভিডিও দ্বারা যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং পরবর্তীতে কীরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।